সকাল হতেই কলসি মাথায় নিয়ে মেঠো পথ ধরে দলে দলে হাঁটতে থাকেন গ্রামবাসী। সকালের প্রথম খেয়া মিস করলেই পড়ে যাবে দুধের বাজার। সস্তায় বিক্রি করতে হবে কলসের দুধ। এ কারণে সাত সকালে তাড়াহুড়ো করে নদী পাড়ি দিতে ছুটতে থাকেন সবাই। দুধে যে এক গুদার ফেল গেলে দুধ হইলো যে কম দামে বিক্রি করতে হয়। এরপর নদী পথে ছুটতে থাকেন গন্তব্যে। জলপথ পাড়ি দিয়ে মাথায় বহন করা আরেক সাদা জলের কারবার করতে মানুষগুলো ছুটছে মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার গোপালপুর বাজারে। এর আগে খুব সকালে ঘুম থেকে উঠে গোয়ালে থাকা গরুর দুধ দহন করা হয়। পরবর্তীতে দহন করা সেই দুধ কলসিতে করে নিয়ে আসা হয় ছোট্ট এই বাজারে। প্রতিদিন দুধ আনা হয় শত শত মন। এই বাজারে প্রতিদিন বিক্রি হয় প্রায় ৬ লাখ টাকার দুধ। এখানে প্রতিদিন ৫ থেকে ৬ লক্ষ টাকার দুধ বিক্রি হয়। এভারেজে মাসে ১.৫ থেকে ২ কোটি টাকার দুধ আমাদের বাজারে বিক্রি হয়। বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়। বড় কোনো খামার না থাকলেও এলাকার প্রায় প্রতিটি বাড়িতে গরুর লালন পালন হয়ে থাকে। ২-৪টি করে গরু পালন করেই এই বিপুল পরিমাণ দুধের যোগান দিচ্ছেন স্থানীয়রা। ২ কেজি থেকে শুরু করে ২০-৩০ কেজি দুধ উৎপাদন করে থাকেন কৃষকরা। এসব দুধ স্থানীয় চাহিদা মিটিয়ে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে সরবরাহ হয়ে থাকে। এদিকে ধলেশ্বরী নদীতে সেতু না থাকায় নৌকার জন্য সময় মতো দুধ নিয়ে বাজারে পৌঁছাতে পারেন না বলে দাবি স্থানীয়দের। এ কারণে সঠিক দাম থেকে বঞ্চিত হচ্ছেন বলেও জানান তারা। আমরা গুদারা যাইতে পারি না, যদি পাঁচও করি তাহলে দুধ তো বেচা পারি না, এই বেচে এই সংসার চালান না, তাহলে অন্য বাজারে জানাবে। এছাড়া গরুর খাদ্যের দাম বৃদ্ধি পাওয়ায় দুধ বিক্রি করে লাভবান হচ্ছেন না বলে দাবি কৃষকদের। ৬০ টাকা কেজি দরে দুধ বিক্রি করলেও ৫০ টাকা দরে ভুসি কিনতে হয় বলেও জানান তারা। দুধের দাম তো ৬০ টাকা বেচলাম, দুধের দাম তো কম, ভুসির দাম ৫০ টাকা কেজি। গাই ফানাইলাম, বাজার যাবো, গাই ফানিয়ে এই দুধ বেচে করে বিক্রি করে ভুসি আনুম, কাঁচামি বাজার আনুম, প্রতিদিন আনা, প্রতিদিনই ভুসি মুসি বেঁকে আনা। তবে বাজারে দুধ বিক্রি করতে আসা কৃষকদের জন্য বাজার উন্নয়নে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন স্থানীয় বণিক সমিতির সভাপতি আবুল হোসেন। এই বাজারটা দীর্ঘ ৫২ বছরের ঐতিহ্যবাহী একটি বাজার। বাজারে সার্বিক উন্নয়নের জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি।